সমস্যা হচ্ছে। এটা E2 প্রবলেম। অন করলে E2 ওঠে। তো আমরা সেন্সরটা চেক করলাম, ভোল্টেজ ঠিক দেখাচ্ছিল। 2 সার্কিটের সমস্যা নেই, 2.5 দেখাচ্ছে। সার্কিট দেখলাম যে কোনো রকম কাট আছে কিনা। শেষ পর্যন্ত আমরা নতুন একটা সেন্সর নিয়ে এসে লাগালাম। লাগানো শেষ হয়েছে, এখন আমরা চালু করে দেখব কী অবস্থা। এখন দেখা যাচ্ছে যে সেন্সর প্রবলেম। আমরা একটু ফিনিশ ছিটিয়ে দিলাম যেন তেলের অত্যাচার পরবর্তী